তুমি কি জানো প্রথম কসমোনটস অর্থাৎ রাশিয়ান মহাকাশচারীরা মহাকাশে গান নিয়ে যেতেন অন্য মহাকাশচারীদের দিকে ছোড়ার জন্য নয়, বরং বন্যপ্রাণীদের থেকে নিজেদের রক্ষা করার জন্য। এটি কোনো সাধারণ বন্দুক ছিল না, বরং এটি এটি 3 ব্যারেলযুক্ত পিস্তল ছিল, যার মধ্যে একটি রাইফেলের গুলি চলতো, দ্বিতীয়টি থেকে শটগানের সেল ছাড়তো এবং তৃতীয়টি থেকে ফ্ল্যার ছাড়তো। এর সাথে তারা মাছ ধরার জিনিস, একটি ছুরি এবং জীবন বাঁচানোর জন্য অন্যান্য প্রয়োজনীয় জিনিস একটি লাইফ সার্ভাইভাল কিটে বহন করত। কারণ মহাকাশচারীদের পৃথিবীতে ফিরে আসার সময় কখনো কখনো ল্যান্ডিং ক্যাপসুলটি জঙ্গলের মতো প্রত্যন্ত অঞ্চলে অবতরণ করত। তারপর মহাকাশচারীদের খুঁজে পেতে 2 থেকে 3 দিন সময় লাগতো। তখন পর্যন্ত এই বন্দুক এবং অন্যান্য জিনিসপত্র বন্যপ্রাণী থেকে নিজেদের রক্ষা করার জন্য, বেঁচে থাকার জন্য লাইফ সার্ভাইভাল কিটে দেওয়া হতো।